সেই রাতের পর আমি আর কখনো নিজেকে আগের মতো খুঁজে পাইনি। আমি তাকে ভালোবেসেছিলাম, আমার প্রাণের চেয়েও বেশি ভালোবেসেছিলাম। আর সেই প্রাণের মানুষটি চলে যাচ্ছে অন্য কারো হাত ধরে। তাই কেন যেন মনে হচ্ছিল আমার একটা অংশ কোথাও পড়ে গেছে, ছিঁড়ে গেছে, আর কখনো জোড়া লাগবে না। আমি ঠিক সেই রকম হয়ে গেলাম। নিজের ঘরে নিজের চেহারায় আর ভালো লাগতো না। ঘুম ভেঙে আয়নায় তাকালে মনে হতো, এই আমি কে? এ তো সেই মানুষ যে হাসি মুখে তোমার ছবিতে কমেন্ট করত, যে রাত জেগে তোমার ঘুম আসতো না মেসেজ রিপ্লাই দিত। আর সেই মানুষটা আয়নায় দাঁড়িয়ে শুধু নিঃশ্বাস নেয়, হাসে না, বাঁচে না, শুধু টিকে থাকে। মা বলতো, কি হয়েছে তোর, এত চুপচাপ কেন? আমি হেসে বলতাম, ঘুম হচ্ছে না মা। কিন্তু মা তো জানতো না আমি ঘুমাই না বহু দিন হয়। বাবা একদিন বলেছিল, জীবনে কিছু করবি না, এত লেখাপড়া করে কেবল শুধু ফোন নিয়েই বসে থাকিস। আমি তখন ফোন হাতে তোমার প্রোফাইল স্ক্রল করছিলাম। তুমি প্রতিদিন নতুন নতুন ছবি দিচ্ছ, নতুন লোকেশনে যাচ্ছ, আর হেসেই চলেছ। তুমি তো ভালোই আছো, শুধু তোমার হাসির নিচে চাপা পড়ে গেছে আমার বুকে জমে থাকা শত কষ্ট। আমি চাকরিটাও ছেড়ে দিয়েছিলাম, বন্ধুদের সাথে দেখা করাও বন্ধ করে দিয়েছি। ঘরের মধ্যে নিজের মতো গুটিয়ে যেতাম, কান্না আসতো না, কিন্তু বুক কাঁপতো। একদিন একটা ছোট্ট আয়নার দিকে তাকিয়ে নিজের চোখে চোখ রাখলাম। তখন মনে হলো আমি আর বেঁচে নেই। এই চোখে আগুন ছিল, স্বপ্ন ছিল, আর সেখানে কেবল ধোঁয়াশা। আমি নিজেকে নিজেই বিচ্ছিন্ন করে ফেলেছি। কেউ জিজ্ঞাসা করলে বলতাম, ভালোই আছি, মুখে হাসি, কিন্তু বুকের ভিতরে এক বিষণ্ণ শূন্যতা। বাইরে যতই স্বাভাবিক দেখাতো, ভেতরটাতে ততটাই ঝড় বয়ে যেত। একদিন এক বন্ধুর বিয়েতে দাওয়াত খেতে গিয়েছিলাম। সেখানে তোমার মতো দেখতে একটা মেয়েকে দেখেছিলাম, আর তৎক্ষণাৎ আমার বুকটা ধড়ফড় করে উঠেছিল। দূর থেকে তাকিয়েছিলাম, বুঝি এটা তুমি না, কিন্তু হৃদয় ঠক ঠক করে ওঠে। শরীরের ভেতর জমে থাকা তোমার অস্তিত্ব আমার স্নায়ুতে খেলে যায় বিদ্যুতের মতো। একবার তোমার একটা ছবি দেখেছিলাম, তোমার বিবাহের ছবি। বুঝি তোমার বিবাহ হয়ে গেছে, সংসার করছো তুমি, একজনকে সত্যিকারের ভালোবাসি বলেছ। আর আমি আমার মায়ের হাতের রান্না খেতে ভুলে গেছি, বাবার মুখের হাসি আনতে পারিনি, নিজের ঘরটাকে কবর বানিয়ে ফেলেছি। তবুও তোমাকে কখনো অভিশাপ দেইনি, বরং প্রতি রাতে তোমার জন্য দোয়া করি, তুমি যেন সুখে থাকো। তুমি যাকে পছন্দ করেছ সে যেন তোমার যত্ন নেয়, তোমার জন্য সাজেকের ভোর এনে দেয়, তোমার মনের দুঃখ বুঝে নিতে পারে। আর আমি শুধু দূর থেকে তাকিয়ে দেখব। জানো প্রিয়, কিছু মৃত্যু হয় খুব চুপচাপ, চিৎকার করে না, রক্ত পড়ে না, কেউ কান্নাও করে না, কেবল ভেতরটা চুপচাপ নিভে যায়। আমার ভেতরের আলোটাও নিভে গিয়েছিল সেদিন, যেদিন বুঝেছিলাম তুমি সত্যি চলে যাচ্ছ, তুমি আর ফিরবে না। প্রতিদিন আমি একটা রুটিন করে বেঁচে থাকি। ভোরে ঘুম ভাঙে না, কারণ ঘুমই তো আসে না, চোখের নিচে কালি পড়ে গেছে, শরীরে এলোমেলো জামা, আমাকে কেউ দেখলে চিনতেও পারে না। যারা এক সময় বলতো, দোস্ত তুই অনেক হাসি খুশি থাকিস, তারা এখন বলে তুই খুব পাল্টে গেছিস। আর আমি মাথা নিচু করে বলি, সময় বদলায় মানুষকে, কিন্তু আমি তো জানি সময় আমাকে বদলায়নি, বদলেছ শুধু তুমি। তোমার জন্যই আজ আমার এই পরিবর্তন। আমি ভেঙে পড়েছি, নিঃস্ব হয়ে গেছি, আমার বুকের ভেতর জমে থাকা ভালোবাসাগুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছি। জানো প্রিয়, একদিন পাশের বাসার বাচ্চা এসে আমাকে জিজ্ঞাসা করেছিল, একটা পুচকে বাচ্চা, সে হাসতে হাসতে বলতে লাগলো, ভাইয়া তুমি এত চুপচাপ কেন? আমি কিচ্ছু বলতে পারিনি। সে বলল, তুমি তো হাসো না কখনো, কেন, কারণটা কি? সত্যি আমি শেষ কবে হেসেছিলাম মনে নেই, হয়তো সেদিন যেদিন তুমি বলেছিলে
তুমি ছাড়া একটা দিনও কল্পনা করতে পারি না। আমি আর এখন ভালোবাসার গান শুনি না, যে গানগুলোতে একটা সময় তুমি লিরিক লিখে আমাকে পাঠাতে। আজ সেগুলো বাজলে আমার কান বন্ধ করে ফেলি। রাস্তায় যখন প্রেমিক প্রেমিকারা হাত ধরে যায়, আমি মুখ ঘুরিয়ে নেই, চোখ সরিয়ে নেই। হঠাৎ বুকের মধ্যে ব্যথা অনুভব হয়। একটা অদৃশ্য ছুরি চিরে দেয় আমার শত স্মৃতিকে। জানো, এখন আমার দিন কাটে নিজের সাথে কথা বলে। রাত নামলে বারান্দায় বসে থাকি, দূরে একটা আলো জ্বলে, ভাবি হয়তো তুমি সেখানে আছো, হাসছো, সুখে আছো। আমার এই শরীরটা বেঁচে আছে ঠিকই, কিন্তু এখানে কোনো মন নেই, নেই কোনো ইচ্ছা, কোনো স্বপ্ন, কেবল নিঃশ্বাস চলছে, যেন কাউকে না হারিয়েও হারিয়ে যাওয়ার চর্চা করছে। একদিন এক পুরনো বন্ধুর সাথে রাস্তায় দেখা। সে এসে বলল, দোস্ত, তোকে আমি চিনতেই পারিনি, এত শুকিয়ে গেছিস কেন? আমি মুচকি হেসে তাকে বলেছিলাম, তুই তো শুধু আমার গায়ের হাড্ডিটা দেখলি, আমার ভেতরে ভাঙা অংশগুলোকে দেখলি না। সে কিছু বলল না, কারণ কিছু বলার ছিল না। আজকাল আমি অন্ধকার ভালোবাসি, কারণ অন্ধকারে চোখের জল লুকানো যায়। আমি এখন রোদের নিচে হাঁটি না, ছায়া খুঁজি, কারণ রোদটাতে আমার খুব কষ্ট হয়। তুমি তো রোদে দাঁড়িয়ে বলেছিলা আমার ছায়া হও তুমি। হয়তো আমি হয়েছিলাম, তাই তুমি অন্য কোথাও রোদের নিচে হেঁটে চলেছ। আমি কেবল ছায়া হয়ে রয়ে গেলাম অদৃশ্যভাবে। আমি এখন কেবল বেঁচে থাকি, কারণ আমার মৃত্যু নেই। ওই উপরওয়ালাও যেন আমার সঙ্গে প্রতারণা করছে, আমাকে তিলে তিলে কষ্ট দিচ্ছে। জানো, আমি যদি মরে যেতাম, তাহলে শেষবারের মতো তোমার নামটা মনে করে এক ফোঁটা চোখের জল ফেলতাম। কিন্তু এখন আমি শিখে গেছি, কান্নার চেয়ে অনেক বেশি ব্যথা হয় যখন আমি চুপ করে থাকি। প্রিয়, তোমার মনে আছে আমি তোমার পাশে দাঁড়িয়ে বলেছিলাম, তুমি থাকলে আমি বেঁচে থাকবো। তাই তো আমি আর বাড়িতে থাকিনি, চোখে চোখ রাখতে পারলাম না মা বাবার সাথে। তারা কিছু বুঝতো না, তাদের সন্তানটা কেন এত বদলে গেল। তারা ভাবতো অলসতা, হতাশা, চাকরি না থাকার যন্ত্রণা। কিন্তু আমি তো জানতাম, আমি শুধু চাকরি হারাইনি, আমি আমার জীবনটাকে হারিয়ে ফেলেছি। আমি একদিন বাড়ি ছেড়ে চলে গেলাম, কোনো গন্তব্য ছিল না। পকেটে 100 টাকার একটা নোট ছিল, আর ব্যাগে ছিল তোমার দেওয়া একটা পেঁচানো স্কার্ফ, যেটা দিয়ে তুমি বলেছিলে শীতে গলায় পেঁচিয়ে নিও, মনে পড়বে আমায়। কি অদ্ভুত, আজ আমি ঠিক সেটাই করছিলাম। তোমার স্মৃতি পেঁচিয়ে ঘুরে বেড়াচ্ছি এই শহর থেকে আরেক শহরে। আমি বাস স্ট্যান্ডে বসে থাকতাম ঘন্টার পর ঘন্টা। মানুষ আসতো যেত, জোড়া জোড়া পা চলতো, কিন্তু আমার পাশে কেউ বসতো না। আমি যখন খুব ক্ষুধার্ত হয়ে পড়লাম, তখন কোনো একটা হোটেলের পেছনে ফেলে দেওয়া খাবারগুলো টুকিয়ে খেতাম আর হাসতাম। এই সে আমি, যে এক সময় ভাবতো তার ভালোবাসা দিয়ে পাহাড় নাড়িয়ে দেবে। আমি একটা ভাঙা রেস্টুরেন্টে রাত কাটিয়েছিলাম একদিন। সেখানে একজন ভিখারি এসে বলল, তুমি তো ভিখারি না, তোমার চোখে এমন কষ্ট কেন? আমি শুধু বলেছিলাম, ভিখারি তো আমি, সবচেয়ে বড় ভিখারি, শুধু মানুষের কাছে না, ভালোবাসার কাছেও, বিশ্বাসের কাছেও। তারপর সে চুপ করে বসে রইল। তবে সে বুঝেছিল, কারণ যাদের কিছু থাকে না, তারা অন্যের অভাব খুব ভালো বোঝে। আমি এখন এমন একটা মানুষ হয়ে গেছি, যাকে কেউ নাম ধরে ডাকে না, যাকে দেখলে মানুষ পাশ কাটিয়ে যায়। হোটেলে গিয়ে এক কাপ চা চাইলে আগে টাকা চায়। আমি আমার নিজের চোখে একটা শহরে তোমাকে দেখেছিলাম। তুমি তখন কোনো একটা রেস্টুরেন্টে যাচ্ছিলে, কারো হাত ধরে। আমি রাস্তায় এক কোণে দাঁড়িয়েছিলাম, মুখে খালি ধুলো, চোখে অন্ধকার। তুমি চোখে চোখ রাখোনি, হয়তো চিনতেই পারোনি, নয়তোবা চিনেও না চেনার ভান করেছ। সেদিন মনে হয়েছিল আমি সত্যি মরে গেছি। তুমি তো বলেছিলে তুমি আমার পৃথিবী, আর এখন আমি তোমার পৃথিবীর বাইরের একটা বাতিল নাম। সত্যি, পৃথিবীটা কত নিষ্ঠুর, পৃথিবীর মানুষগুলো কতটা নির্দয়। আজকাল আমি রাত কাটাই রাস্তার পাশে, ব্রিজের নিচে, পার্কের বেঞ্চে,
তবুও প্রতিদিন একবার তোমার প্রোফাইলে ঢুকি, দেখি তুমি ভালো আছো কিনা। আর নিজের বুকে হাত রেখে বলি, তুই এখন তার কিচ্ছু না, তবুও তার জন্য দোয়া কর। কারণ একদিন তো সে বলেছিল, তুই ছাড়া সে এক মুহূর্তও বাঁচতে পারবে না। প্রিয় দর্শক, আমাদের আজকের গল্পটি কেমন হয়েছে জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দিও। আর অবশ্যই আমাদের সাহায্য করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ভালো থেকো, সুখে থেকো। আমি মাসুদ, আবারও দেখা হবে অন্য আরেকটি গল্পে। বাই বাই।